করতে হবে, ওটা তো লাইনই পায়। আর 3 মিনিট দিলেই ভালো আছে। বন্ধ করে দিতে পারেন, বন্ধ করে দিতে পারেন। 42 সেকেন্ড হয়ে গেছে, সমস্যা নেই। যে ঘড়ি না ধর কথা 5 মিনিট অনেকক্ষণ লাগবে, মাত্র 1 মিনিটের কাছাকাছি। 50 সেকেন্ড, 51, 52, 53, 54, আমার মনে হয় 55, 56, 57, 58, 1 মিনিট হয়ে গেছে। এই যে হেন শো এটার লগে লগে শো করছে না। খালি ইউটিউব করেন, সাতান দেন ইউটিউবে তো কত কি শিখলেন মিয়া। হ্যাঁ দেখছেন, দুনিয়া যেমন কোনো জিনিস নেই না আছে। আরে আসলে সবই বন্ধ। সাজ দিলে সবে চলে বেশ সমস্যা হলে এটা তাহলে এই পণ্ডিতরা পাঠা দিয়ে আমি ওদিক দিয়ে তাহলে খুলা লয়ে গিয়ে মেশিন। হ্যাঁ এই যে এটা শুধু ফিল্টার পরিষ্কার করে দিয়ে বলতো। হ্যাঁ ভালো না একটা তো ওরা দেখি নাম বাইপাস ইয়ে দোকান ওই মেশিন খুললাম তো কাটা যাবে নাম বিকে খুললাম খুলা কেটা কেটা আনবো তুই আর করছিস না করছিস কাজে ওইটা খুলে আনবো কি দেয়া আর ইসমাইল যখন লাঞ্চের পরে যেমন খাইয়া যাবো তারপরে বানাবো কাজ দিন আমার ঠেলে এক দিকতে এই একটা খুললে এটা লাগাবো এটাও কমপ্লিট করে ছাড়তে এবং না আসতে না হলে কালকে না লাগাইবো না এই বাসে খুশিতে আমি যাইতামই না এটা কয় যে কয় কি জানেন কয় তোরে লাগতে লাগতে নিস্তার খালু আর লাগতে লাগতে ঠিক আছে আরে এত খারাপ ব্যবহার এত খারাপ হলো তুই যদি খালি চাইতার যে একবার পানি খাবো তাহলে তো হয়েছে রুবে আবার দিনে যাবার দিনে একটা প্লেট বানাইতে হবে এমনি রাখা যায় এমনি রাখলে জিনিসটা কাজ করবে বক্স না মানে যদি এটা যদি ওই জায়গায় আমরা বসাই দিই আউটডোর ভিতরে তো বসো বক্স বাদেই যদি সার্কিটটার ভিতরেই আউটডোর সার্কিট না খারা না পাবো আমরা চাইতেছি এটা এমনি ওটার ভিতরে বসানো যাবো ওটা সিস্টেম করে নিতে পারবো একটু মানে খুললে একটু গুছাই নিতে হবে আর কি ওগুলা জায়গা আছে মোটামুটি জায়গা ওস্তাদ এই লাইনটা ইনডোরের লাইন, মানে এটা না এটা হলো ডাইরেক্ট লাইন ইনডোর লাইনে যে হ্যাঁ ওটা ইনডোরের লাইন আর এটা হচ্ছে ডাইরেক্ট লাইন। কোনগঞ্জে একটা ইনডোর মানে এটা বন্ধ আছে হ্যাঁ ধরেন যে 3 মিনিট গেছে আর 2 মিনিট পরে আবার ওটা অফ হয়ে যাবে ওটা অফ হয়ে এটা স্টার্ট নেবে আবার 5 মিনিট পরে ওটা অফ হবে কিন্তু এরা যেটা চাই যেটা হবে না এটা হবে না কোনো দিনও হবে না এটা কেমন যাইছে তিনটা চলবে একটা বন্ধ থাকবে এই জায়গাতে 3টে মিনিট 3টে রিটার্ন দিয়ে দিলাম ভিডিওটা শর্টটা 3 মিনিট লাইন 3টে আপলোড লাইট হয়ে গেল আর 3টে খুলে বন্ধ হয়ে গেল এটা রিলেটেড লোড নিবে কিনা না এই যে এটা সাধারণত রিলে চালানো হচ্ছে 3টে রিলে চালাই আমরা তিনটা রিলে এখন এনে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে তো তিনটা লাগাই 3টে লাগাই দেখছি যেটা লাইন পাই কিনা রিলে পুরা যায় কিনা মেক্সিং টাইম দরকার কি এত রিস্ক নেওয়ার দরকার কি আমাকে পাতলা এত রিস্ক নেওয়ার দরকার কি এত 4 মিনিট হয়ে গেছে। চাইতেছে এটা আমাদের এখানে যদি এই ভাই এখানে কথা আছে কালকে যখন আমি গেছি তখন এরা বলছে যে 24 থেকে 22 এই টেম্পারেচার রাখবো, আজকে এরা বলতেছে 20 রাখবো, নামে না এটা তিনটা চালাইলে আপনি 20 নামে কিন্তু 22 নামাইবো হেরা কইছে কিন্তু দুইটা তো 22 নামে চলতে মেশিন না চললে ওই সময় তো নামাইছে বাট এখন তো মেশিন চলে মেশিন চলার সময় হ্যাঁ কই না 22 নামে ফাস্ট রে মামা, আপনি দেখলেন সকালবেলা কইতাছি দুনিয়া কত ফাস্ট। এই টাইমার সিস্টেম মানে কি এসি করন যায় ইনশাআল্লাহ, আর টাইমার সিস্টেম তো ইও করা যায়, টিভিও করা যায়। টিভি আমি করছি কয়েকবার, টিভিতে দোয়াই আছে আর টিভিতে রিমোট দেখালে পুশুং পুশুং করলে হয়ে যায়। এত ঘন্টা চলে হ্যাঁ একলাই রাত্রে আমি আগে মাঝে মাঝে দেখতাম, রাত্রে একটা টাইম দিয়ে রাখতাম, আমাদের রিমোটে কোনো সিস্টেম নেই, একটা 1 ঘন্টা পর মানে চলবো এটা তো চিকটটাও তো মনে হয় দরকার কি সব টিতে আছে তাহলে এটি কইটা দিলে ওটা তো পুরো অনেক সময় এলোবাতে লেগে যাবে এটা তো বুঝবো না আন্দা গন্দা ঠিক এই যে 5 মিনিট হয়ে গেছে।
মাশাআল্লাহ, কত লাইন দিয়ে দিছে। দিস ইজ নাইস, ভেরি গুড ভেরি গুড। তোমার 2% এদিকে 5 মিনিট হয়ে গেছে। আমি দুইটা একসাথে ধরছি। এটাই তো কই। এটা দিছে 5 মিনিট না? হুম। ওটা 5 মিনিট। আচ্ছা, প্রতিদিন বন্ধ থাকে কেন?